কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের অনেক বিখ্যাত ব্যক্তির জন্ম একজনের নাম তো আমরা সকলেই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আরেকজন অসাধারণ প্রতিভাবান চিত্রকর ও লেখক জন্মেছিলেন ঠাকুর পরিবারে তার নাম অবনীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তিনি রবীন্দ্রনাথের ভ্রাতুষপুত্র। বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছে তার লেখা ক্ষীরের পুতুল বহু ভাষায় অনূদিত হয়েছে এই গল্প বাংলা সাহিত্যের রূপকথার গল্পের নাম করতে প্রথম সারিতেই থাকবে তার লেখা ক্ষীরের পুতুল বুড়ো আংলা এসব গল্প গল্প কথন চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন অবনীন্দ্রনাথ ঠাকুরের গল্প খিরের পুতুল এক রাজার দুই রানী দুও আর সুও রাজবাড়িতে সুরানীর বড় আদর বড় যত্ন সুরানী সাতমহল বাড়িতে থাকেন সাতশো দাসিতার সেবা করে পা ধোয়ায় আলতা পরায় চুল বাঁধে সাত মালঞ্চের সাজি ফুল সেই ফুলে সুরানি মালা গাঁথেন সাত সিন্দুক ভরা সাত রাজার ধনমানিকের গহনা সেই গহনা অঙ্গে পড়েন সুরানি রাজার প্রাণ আর বড় বড়রানী তার বড় অনাদর বড় অযত্ন রাজা বিষ্ণয়নে দেখেন একখানি ঘর দিয়েছেন ভাঙাচোড়া এক দাসী দিয়েছেন বোবা কালা পরতে দিয়েছেন জীর্ণ শাড়ি সুতে দিয়েছেন ছেঁড়া কাঁথা দুওরানীর ঘরে রাজা একটি দিন আসেন একবার বসেন একটি কথা কয়ে উঠে যান সুয়ানী ছোট রানী তারই ঘরে রাজা বারো মাস থাকেন একদিন রাজা রাজমন্ত্রীকে ডেকে বললেন মন্ত্রী দেশ বিদেশ বেড়াতে যাব তুমি জাহাজ সাজাও রাজার আজ্ঞায় রাজমন্ত্রী জাহাজ সাজাতে গেলেন সাতখানা জাহাজ সাজাতে সাত মাস গেল ছয়খানা জাহাজে রাজার চাকর বাকর যাবে আর সোনার চাঁদোয়া ঢাকা সোনার জাহাজে রাজা যাবেন মন্ত্রী এসে খবর দিলেন মহারাজ জাহাজ প্রস্তুত রাজা বললেন কাল যাব মন্ত্রী ঘরে গেলেন ছোট রানী সুয়রানী রাজ অন্তঃপুরের সোনার পালংকে শুয়েছিলেন সাত সখী সেবা করছিল রাজা সেখানে গেলেন সোনার পালংকে মাথার শিওরে বসে আদরের ছোট রানীকে বললেন রানী দেশ বিদেশ বেড়াতে যাব তোমার জন্য কি আনব রানী ননির হাতে হীরের চুড়ি ঘুরিয়ে ঘুরিয়ে বললেন হীরের রং বড় সাদা হাত যেন শুধু দেখায় রক্তের মতো রাঙা আট আট গাছা মানিকের চুড়ি পাই তো পড়ি রাজা বললেন আচ্ছা রানী মানিকের দেশ থেকে মানিকের চুরি আনব রানী রাঙাপা নাচিয়ে নাচিয়ে পায়ের নুপুর বাজিয়ে বাজিয়ে বললেন এ নুপুর ভালো বাজে না আগুনের বরণ নিরেট সোনার দশগাছা মলপাই তো রাজা বললেন সোনার দেশ থেকে তোমার পায়ের সোনার মলও আনবো রানী গলার গজমতির হার দেখিয়ে বললেন দেখো রাজা এ মুক্ত বড় ছোট শুনেছি কোন দেশে পায়রার ডিমের মতো মুক্ত আছে তারই এক ছড়া হার এন রাজা বললেন সাগরের মাঝে মুক্তোর রাজ্য সেখান থেকে গলার হার আনব আর কি আনবো রানী তখন আদরিনী সুরানী সোনারঙ্গে আঁচল টেনে বললে মা গো শাড়ি তো নয় যেন বোঝা আকাশের মতো নীল বাতাসের মতো ফুরফুরে জলের মতো চিকন শাড়ি পাইতো পরে বাঁচি রাজা বললেন আহা আহা তাই তো রানী সোনার আঁচলে সোনার রঙ্গের ছড় লেগেছে ননির দেহে ব্যথা বেজেছে রানী হাসিমুখী বিদায় দাও আকাশের মতো নীল বাতাসের মতো ফুরফুরে জলের মতো চিকন শাড়িয়ানিকে ছোট রানী হাসিমুখে রাজাকে বিদায় করলেন রাজা বিদায় হয়ে জাহাজে চড়বেন মনে পড়ল দুঃখিনী বড় রানীকে দুও রানী বড় রানী ভাঙা ঘরের ছেঁড়া কাঁথায় শুয়ে কাঁদছেন রাজা সেখানে এলেন ভাঙা ঘরের ভাঙা দুয়ারে দাঁড়িয়ে বললেন বড় রানী আমি বিদেশ যাব ছোট রানীর জন্য হাতের বালা গলার মালা পায়ের মল পরনের শাড়ি এসব আনব তোমার জন্য কি আনব বলে দাও যদি কিছু স্বাদ থাকে রানী বললেন মহারাজ ভালোই ভালোই তুমি ঘরে এলে আমার সকল স্বাদ পূর্ণ হয় তুমি যখন আমার ছিলে তখন আমার সোহাগও ছিল অনেক স্বাদও অনেক ছিল সোনার শাড়ি অঙ্গে পরে সাতমহল বাড়িতে হাজার হাজার আলো জ্বালিয়ে সাতশো সখীর মাঝে রানী হয়ে বসবার স্বাদ ছিল সোনার পিঞ্জরে সুখ শাড়ির পায়ে সোনার নুপুর পরিয়ে দেবার স্বাদ ছিল মহারাজ অনেক স্বাদ ছিল অনেক স্বাদ মিটেছে এখন আর সোনার গহনায় সোনার শাড়িতে কি কাজ মহারাজ আমি কার সোহাগে হীরের বালা হাতে পরব মতির মালা গলায় দেবো মানিকের সিঁথি মাথায় বাঁধব সেদিন কি আর আছে মহারাজ তুমি সোনার গহনা দেবে সে সোহাগ তো ফিরে দেবে না আমার সে সাতশো দাসী সাতমহল বাড়ি তো ফিরে দেবে না বোনের পাখি এনে দেবে কিন্তু মহারাজ সোনার খাঁচা তো দেবে না ভাঙা ঘরে সোনার গহনা চরে ডাকাতে লুটে নেবে ভাঙা খাঁচায় বোনের পাখি কেন ধরা দেবে মহারাজ তুমি যাও যাকে সোহাগ দিয়েছ তার স্বাদ মেটাওকে ছাই সাধে আমার কাজ নেই রাজা বললেন না রানী তা হবে না লোকে শুনলে নিন্দে করবে বলো তোমার কি সাধ রানী বললেন কোনলা যে গহনার কথা মুখে আনব আমার জন্য পোড়ার মুখে একটা বাঁদর এনো রাজা বললেন আচ্ছা রানী বিদায় দাও তখন বড় রানী দুয়ো রানী ছেঁড়া কাঁথায় লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে রাজাকে বিদায় দিলেন রাজা গিয়ে জাহাজে চড়লেন সন্ধ্যাবেলা সোনার জাহাজ সোনার পাল মেলে অগাধ সাগরের নীল জল কেটে সোনার মেঘের মতো পশ্চিম মুখে ভেসে গেল ভাঙা ঘরে দৌরানী নীল সাগরের পাড়ে চেয়ে কাথায় পড়ে রইলেন আর আদরিণী সুয়রানি সাতমহলা অন্তপুরে স্বাচ্ছ সখীর মাঝে গহনার কথা ভাবতে ভাবতে সোনার পিঞ্জরে সোনার পাখির গান শুনতে শুনতে সোনার পালংকে ঘুমিয়ে পড়লেন রাজাও জাহাজে চড়ে দুঃখিনী বড় রানীকে ভুলে গেলেন বিদায়ের দিনে ছোট রানীর সেই হাসি হাসি মুখ মনে পড়ে আর ভাবেন এখন রানী কি করছেন বোধহয় চুল বাঁধছেন এবার রানী কি করছেন বুঝি রাঙা পায়ে আলতা পড়ছেন এবার রানী সাতমালঞ্চে ফুল তুলছেন এবার বুঝি সাতমালঞ্চের সাতসাজি ফুলে রানী মালা গাচ্ছেন আর আমার কথা ভাবছেন ভাবতে ভাবতে বুঝি দুই চক্ষে জল এলো মালার গাথা হলো না সোনার সুতো ফুলের সাজি পায়ের কাছে পড়ে রইল বসে বসে সারা রাত কেটে গেল রানীর চোখে ঘুম এলো না সোরানী ছোট রানী রাজার আদরিনী রাজা তারই কথা ভাবেন আর বড় রানী রাজার জন্য পাগল তার কথা একবারও মনে পড়ে না এমন করে জাহাজে দেশ বিদেশে রাজার বারো মাস কেটে গেল তেরো মাসে রাজার জাহাজ মানিকের দেশে এলো মানিকের দেশে সকলই মানিক ঘরের দেয়াল মানিক ঘাটের শান মানিক পথের কাকর মানিক রাজা সেই মানিকের দেশে সোরানির চুড়ি গড়ালেন আট হাজার মানিকের আটগাছি চুড়ি পড়লে মনে হয় গায়ের রক্ত ফুটে পড়ছে রাজা সেই মানিকের চুরি নিয়ে সোনার দেশে গেলেন সেই সোনার দেশে স্যাকরার দোকানে নিরেজ সোনার দশ গাছা মল গড়ালেন মল জ্বলতে লাগলো যেন আগুনের ফিনকি বাঁচতে লাগলো যেন বিনার ঝঙ্কার মন্দিরার ঋণী রিনি। রাজা মানিকের দেশে মানিকের চুড়ি নিয়ে সোনার দেশে সোনার মল গড়িয়ে মুক্তর রাজ্যে এলেন সে দেশে রাজার বাগানে দুটি পায়রা তাদের মুক্তর পা মানিকের ঠোঁট পান্নার গাছে মুক্তোর ফল খেয়ে মুক্তোর ডিম পাড়ে দেশের রানী সন্ধ্যাবেলা সেই মুক্তর মালা গাঁথেন রাতের বেলা খোপায় পড়েন বেলায় ফেলে দেন দাসীরা সেই বাসি জাহাজ রূপো নিয়ে বাজারে বেঁচে আসে রাজা এক জাহাজ রুপো দিয়ে সোরানের গলায় দিতে সেই হার কিনলেন তারপর মানিকের চুড়ি নিয়ে সোনার দেশে সোনার মল গড়িয়ে মুক্তর রাজ্যে মুক্তর হার গাঁথিয়ে ছ মাস পর রাজা এক দেশে এলেন সে দেশে রাজকন্যার উপবনে নীল মানিকের গাছে নীল গুটি পোকা নীলকান্ত মনির পাতা খেয়ে জলের মতো চিকন বাতাসের মতো ফুরফুরে আকাশের মতো নীল রেশমের গুটি বাঁধে রাজার মেয়ে সারা রাত ছাদে বসে আকাশের সঙ্গে রঙ মিলিয়ে সে নীল রেশমে শাড়ি বোনেন একখানি শাড়ি বুনতে মাস যায় রাজকন্যে একটি দিন সে আকাশের মতো নীল বাতাসের মতো ফুরফুরে জলের মতো চিকন শাড়ি পরে শিবের মন্দিরে মহাদেব নীলকণ্ঠের পূজা করেন ঘরে এসে শাড়ি ছেড়ে দেন দাসীরা যার কাছে সাত জাহাজ সোনা পায় তার কাছে শাড়ি বাঁচে রাজা সাত জাহাজ সোনা দিয়ে আদরিনী সুয়ানীর শখের শাড়ি কিনলেন তারপর আর ছ মাসে রাজা সাতখানা জাহাজ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ছোট রানীর মানিকের চুড়ি সোনার মল মুক্তর মালা আর সাধের শাড়ি নিয়ে দেশে ফিরে এলো তখন রাজার মনে পড়ল রানী বাদর চেয়েছেন রাজা মন্ত্রীকে বললেন মন্ত্রী বর বড় ভুল হয়েছে বড় রানীর বাঁদর আনা হয়নি তুমি একটা বাঁদরের সন্ধানে যাও রাজমন্ত্রী একটা বাঁদরের সন্ধানে চলে গেলেন আর রাজা হস্তি চড়ে লোকারণ্য রাজপথ দিয়ে ছোট রানীর সাধের গহনা শখের শাড়ি নিয়ে অন্তপুরে চলে গেলেন ছোট রানী সাতমহল বাড়ির সাততলার উপরে সোনার আয়না সামনে রেখে সোনার কাকুয়ে চুল চিরে সোনার কাটা সোনার দড়ি দিয়ে খোপা বেঁধে সোনার চেয়ারিতে সিঁদুর নিয়ে ভুরুর মাঝে টিপ পড়ছেন কাজল লতায় কাজল পেরে চোখের পাতায় কাজল পড়ছেন রাঙা পায়ে আলতা দিচ্ছেন সখীরা ফুলের থালা নিয়ে পানের বাটা নিয়ে রাজরানী ছোট রানীর সেবা করছে রাজা সেখানে এলেন স্ফটিকের সিংহাসনে রানীর পাশে বসে বললেন এই নাও রানী মানিকের দেশে মানিকের ঘাট মানিকের বাট সেখান থেকে হাতের চুড়ি এনেছি সোনার দেশে সোনার ধুলো সোনার বালি সেখান থেকে পায়ের মল এনেছি মুক্তর রাজ্যে মুক্তর পা মানিকের ঠোঁট দুটি পাখি মুক্তর ডিম পাড়ে দেশের রানী সেই মুক্তই হার গাঁথেন রাতের বেলায় খোপায় পড়েন ভোরের বেলা ফেলে দেন রানী তোমার জন্য সেই মুক্তর হার এনেছি রানী এক দেশে রাজার মেয়ে এক ক্ষী রেশমে সাতক্ষী সুতো কেটে নিশুতি রাতে ছাদে বসে ছটি মাসে একখানা শাড়ি বোনেন একদিন পরে পুজো করেন ঘরে এসে ছেড়ে দেন আমি সেই রাজার মেয়ের দেশ থেকে সাতজাহাজ সোনা দিয়ে রাজকন্যার হাতে বোনা শাড়ি এনেছি তুমি একবার চেয়ে দেখো পৃথিবী খুঁজে গায়ের গহনা পরনে শাড়ি আনলুম একবার পরে দেখো রানী তখন দু হাতে আট চুড়ি পরলেন মানিকের চুড়ি রানীর হাতে ঢিলে হল হাতের চুড়ি কাঁধে উঠল রানী তখন দুপায়ে দশ গাছা মল পড়লেন রাঙা পায়ে সোনার মল আলগা হল দুপা যেতে দশগাছা মল সানের উপর খসে পড়ল রানী মুখ ভার করে মুক্তর হার গলায় পড়লেন মুক্তর দেশের মুক্তোর হার রানীর গলায় খাটো হল হার পড়তে গলার মাস কেটে গেল রানী ব্যথা পেলেন সাত পুরু করে শখের শাড়ি অঙ্গে পড়লেন নীল রেশমের নীল শাড়ি হাতে বহরে কম পড়ল রানীর চোখে জল এল তখন মানেনি ছোট রানী আট হাজার মানিকের আটগাছা চুরি খুলে ফেলে নিরেট সোনার দশগাছা মল পায়ে ঠেলে মুক্তোর মালা শখের শাড়ি ধুলোয় ফেলে বললেন ছাই গহনা ছাই এ শাড়ি কোন পথের কাকুর কুড়িয়ে চুরি গড়ালে মহারাজ কোন দেশের ধুলোবালিতেই মল গড়ালে ছি ছি এ কার মুক্তর বাসি হার এ কোন রাজকন্যার পরা শাড়ি দেখলে যে ঘৃণা আসে পড়তে যে লজ্জা হয় নিয়ে যাও মহারাজ এই পরা শাড়ি পরা গহনায় আমার কাজ নেই রানী অভিমানে গোসাঘরে খিল দিলেন আর রাজা মলিন মুখে স্বাদ জাহাজ সোনা দিয়ে কেনা সেই সাধের গহনা শখের শাড়ি নিয়ে রাজসভায় এলেন রাজমন্ত্রী রাজসিংহাসনের এক পাশে রাজ্যের মাঠঘাট দোকানপাট সন্ধান করে জাদুকরের দেশের এক বণিকের জাহাজ থেকে কানা কড়ি দিয়ে একটি বাঁধর ছানা কিনে বসে আছেন রাজা এসে বললেন মন্ত্রীবর আশ্চর্য হলুম মাপ দিয়ে ছোট রানীর গায়ের গহনা পরেনে শাড়ি আনলুম সে গহনা সে শাড়ি রানীর গায়ে হল না তখন সেই বোনের বাদর রাজার পায়ে প্রণাম করে বললে বড় ভাগ্যবতী পুণ্যবতী না হলে দেবকন্যের হাতে বোনা নাককন্যের হাতে গাঁথা মায়ারাজ্যের এই মায়া গহনা মায়া শাড়ি পড়তে পায় না মহারাজ রাজভান্ডারে তুলে রাখো যাকে বউ করবে তাকে পড়তে দিও বানরের কথায় রাজা অবাক হলেন হাসতে হাসতে মন্ত্রীকে বললেন মন্ত্রী বানরটা বলে কি ছেলেই হলো না আবার বউ কেমন করে মন্ত্রী তুমি স্যাঁকড়ার দোকানে ছোট রানীর নতুন গহনা গড়তে দাওগে। গে তাঁতির তাঁতের রানীর শাড়ি বুনতে দাও এই গহনা এই শাড়ি রাজভাণ্ডারে তুলে রাখো যদি বউ ঘরে আনি তাকে পরতে দেব রাজমন্ত্রীর স্যাঁকড়ার দোকানে ছোট রানীর নতুন গহনা গড়াতে গেলেন আর রাজা সেই বাঁদর কোলে বড় রানীর কাছে গেলেন দক্ষিণী রানী জীর্ণ আঁচলে পা মুছিয়ে ভাঙা ঘরে ছেঁড়া কাথায় রাজাকে বসতে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন মহারাজ বসো আমার এই ভাঙা ঘরে ছেঁড়া কাথায় বসো আমার আর কি আছে তোমায় বসতে দেব হায় মহারাজ কতদিন পর তুমি ফিরে এলে আমি এমনই অভাগিনী তোমার জন্য ছেঁড়া কাথা পেতে দিলুম রানীর কথায় রাজার চোখে জল এলো ভাঙা ঘরের ছেঁড়া কাঁথায় বসে বড় রানীর কোলে বাদরছানা দিয়ে বললেন মহারানী তোমার ছেঁড়া কাঁথা ভাঙা ঘর ছোট সোনার সিংহাসন সোনার ঘরের চেয়ে লক্ষ্যগুণ গুণ ভালো তোমার এই ভাঙা ঘরে আদর আছে যত্ন আছে দুটো মিষ্টি কথা আছে সেখানে তো তা নেই সাতজাহাজ সোনা দিয়ে গায়ের গহনা পরনে শাড়ি দিয়েছি ছোট রানী পায়ে ঠেলেছে আর কানাকড়ি দিয়ে তোমার বাদর এনেছি তুমি আদর করে কোলে নিয়েছ তোমায় দুঃখ দেব না এখন বিদায় দাও আমি আবার আসবো রানী কিন্তু দেখো ছোট রানী যেন জানতে না পারে তোমার কাছে এসেছি শুনলে আর রক্ষে রাখবে না হয় তোমায় নয়তো আমায় বিষ খাওয়াবে রাজা বড় রানীকে প্রবোধ দিয়ে গেলেন আর বড় রানী সেই ভাঙা ঘরে দুধকলা দিয়ে সেই মাদরের ছানা মানুষ করতে লাগলেন এমনি করে দিন যায় ছোট রানীর সাতমহলে স্বাচ্ছদাসের মাঝে দিন যায় আর বড় রানীর ভাঙা ঘরে ছেঁড়া কাথায় বাঁদর কোলে দিন যায় দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর চলে গেল বড় রানীর যে দুঃখ সেই দুঃখই রইল মোটা চালের ভাত মোটা সুতোর শাড়ি এসব আর ঘুচল না বড় রানী সেই ভাঙা ঘরে দুঃখের দুঃখী সাথের সাথী বোনের বানরকে কোলে নিয়ে ছোট রানীর সাতমহল বাড়ি সাতখানা ফুলের বাগানের দিকে চেয়ে কাঁদেন বানর বড় রানীকে যখন দেখে তখনই রানীর চোখে জল একটি দিন হাসতে দেখে না একদিন বানর বললে হ্যাঁ মা তুই কাঁদিস কেন তোর কিসের দুঃখ রাজবাড়ির দিকে চেয়ে চেয়ে কেন কাঁদিস মা ওখানে তোর কে আছে রানী বললেন ওরে বাছা ওখানে আমার সব আছে আমার সাতমহল বাড়ি আছে সাতচ্ছ দাসী আছে সাত সিন্ধু গহনা আছে সাতখানা মালঞ্চ আছে আর বাছা ওই সাতমহল বাড়িতে রাজার ছোট রানী আমার এক সতীন আছে সেই রাক্ষসী আমার রাজাকে জাদু করে আমার সাতমহল বাড়ি দাসী সাত সিন্ধু গহনা কেড়ে নিয়ে ওই ফুলের মালঞ্চে সোনার মন্দিরে সুখে আছে আমার সর্বশোধন রাজাকে নিয়ে আমাকে পথের কাঙালিনী করেছে করে বাছা আমার কিসের দুঃখ আমি রাজার মেয়ে রাজার বউ হলুম সাতশো দাসী পেলুম সাতমহল বাড়ি পেলুম মনের মতো রাজ স্বামী পেলুম সব পেলুম তবু কে জানে কার অভিশাপে চিরদিনে পেলুম না কেবল রাজার কোলে দিতে সোনার চাঁদ রাজপুত্র কত জন্মে কত পাপ করেছি কত লোকের কত সাধে বাদ ছেদেছি কত মায়ের প্রাণে ব্যথা দিয়েছি তাই এ জন্মে সোনার সংসার সতীনকে দিয়ে রানীর গরবে স্বামীর সোহাগে রাজপুত্রের আশায় ছাই দিয়ে পথের কাঙালিনী হয়েছি বাচ্চা রে বড় পাশানি তাই এতদিন এত অপমান এত যন্ত্রণা বুকে শুয়ে বেঁচে আছি দুঃখের কথা বলতে বলতে রানীর চোখের জলে বুক ভেসে গেল তখন সেই বোনের বানর রানীর কোলে উঠে বসে চোখের জল মুছে দিয়ে রানীকে বললে মা তুই কাঁদিস নে আমি তোর দুঃখ ঘোচাবো তোর সাতমহল বাড়ি দেব সাতখানা মালঞ্চ দেব সাতশো দাসী ফিরে দেব তোকে সোনার মন্দিরে রাজার পাশে রানী করে কোলে নিতে সোনার চাঁদ ছেলেও দেব তবে আমার নাম বাদর আমি যা বলি তা যদি করতে পারিস তবে তোর রাজবাড়িতে যেমন ঐশ্বর্য যেমন আদর ছিল তেমনই হবে বানরের কথায় রানীর চোখে জল এলো ঠোঁটের কোণে হাসি এলো রানী কেঁদে কেঁদে হেসে বললেন ওরে বাছা দেবতার মন্দিরে কত বলি দিয়েছি তীর্থে তীর্থে কত না পুজো দিয়েছি তবু একটি রাজপুত্র কোলে পায়নি তুই কি তপস্যা করে কোন দেবতার বরে বোনের বানর হয়ে আমাকে রাজরানী করে রাজপুত্র কোলে এনে দিবি বাছা থাক আমার রাজা সুখে থাক আমার যে দুঃখই থাক তোর এই অসাধ্য সাধনে কাজ নেই রাত হলো তুই ঘুম যা বানর বললে না মা আমার কথা না শুনলে ঘুম যাব না রানী বললেন ওরে তুই ঘুমো রাজ্যে অনেক হলো হল পশ্চিমে মেঘ উঠল আকাশ ভেঙে বৃষ্টি এলো রাজ্য জুড়ে ঘুম এলো তুই আমার ঘুমো কাল যা বলবি তাই শুনবো আজ তুই ঘুম যা ভাঙা ঘরে দাঁড় দিয়েছি ঝড় উঠেছে ঘরের মাঝে কাঁথা পেতেছি শীত লেগেছে তুই দুধের বাচ্চা আমার কোলে বুকের কাছে ঘুম যা বানর রানীর বুকে মাথা রেখে ঘুম গেল রানীর ছেঁড়া কাথায় মাথা রেখে ঘুমিয়ে পড়লেন এমনি করে রাত কাটল ছোট রানীর সোনার পালংকে ফুলের বিছানায় রাজার পাশে রাত কাটল আর বড় রানীর জলে ঝড়ে ভাঙা ঘরে ছেঁড়া কাথায় রাত কাটল সকাল হল রাজবাড়িতে প্রহরীখানায় প্রহর বাজল নাকড়াখানায় নবদ বাজল রাজা রানীর ঘুম ভাঙল রাজা সোনার ভৃঙ্গারে স্ফটিক জলে মুখ ধুয়ে রাজবেশ অঙ্গে পড়ে রাজদরবারে নেবে গেলেন আর ছোট রানী সোনার পালংকে ফুলের বিছানায় ফুলের পাখায় হাওয়া খেতে খেতে পাশ ফিরে ঘুম গেলেন আর বড় রানী কি করলেন ভাঙা ঘরে সোনার রোদ মুখে পড়ল রানী উঠে বসলেন এদিক দেখলেন ওদিক দেখলেন এপাশ দেখলেন ওপাশ দেখলেন বানর নেই রানী এঘর খুঁজলেন ও ঘর খুঁজলেন ঘরের চাল খুঁজলেন গাছের ডাল খুঁজলেন বানর নেই বড় রানী কাঁদতে লাগলেন বানর কোথা গেল বানর ভাঙা ঘরে ঘুমন্ত রানীকে একলা রেখে রাত না পোহাতে রাজ দরবারে চলে গেল রাজা বার দিয়ে দরবারে বসেছেন চারিদিকে সভাসদ মন্ত্রী দুয়ারে সিপাই শান্ত্রী আশেপাশে লোকের ভিড় রানীর বানর সেই লোকের ভিড় ঠেলে সিপাই শান্ত্রীর হাত এড়িয়ে রাজার পায়ে প্রণাম করে বললে মহারাজ বড় সুখবর এনেছি মায়ের আমার ছেলে হবে রাজা বললেন ওরে বানর বলিস কি এ কথা কি সত্য বড় রানী দু ছেলে হবে বানর বললেন মহারাজ সেই ভাবনা আমার এখন আমায় খুশি করো আমি বিদায় হই রাজা গলার গজমতি হার খুলে দিয়ে বানরকে বিদায় করলেন বানর নাস্তে নাস্তে ভাঙা ঘরে দৌড়ানি পড়ে পড়ে কাঁদছেন সেখানে গেল দৌরানির চোখের জল গায়ের ধুলো মুছিয়ে বানর বললে এই দেখ মা তোর জন্য কে নেছি তুই রাজার রানী গলায় দিতে হার পাশনে কাঠের মালা কিনে পড়িস এই মুক্তোর মালা পর রানী বানরের হাতে গজমতি হার দেখে বললেন এই হাড় তুই কোথায় পেলি এ যে রাজার গজমতি হার যখন রানী ছিলুম রাজার জন্য গেঁথেছিলুম তুই এ হার কোথা পেলি বল বানর রাজা কি আর ফেলে দিয়েছেন রাজপথে কি কুড়িয়ে পেলি বানর বলল না মা কুড়িয়ে পায়নি তোর হাতে গাঁথা রাজার গলার গজমতি হার কুড়িয়ে কি পাওয়া যায় রানী বললেন তবে কি রাজার ঘরে চুরি করলি বানর বললে ছি মা চুরি কি করতে আছে আজ রাজাকে সুখবর দিয়েছি তাই রাজা হার দিয়ে খুশি করেছেন রানী বললেন ওরে বাছা তুই যে দুঃখীর সন্তান বোনের বানর ভাঙা ঘরে দুঃখিনীর কোলে শুয়ে রাজাকে দিতে কি সুখের সন্ধান পেলি যে রাত না পোহাতে রাজবাড়িতে ছুটে গেলি বানর বললে মা আমি স্বপ্ন পেয়েছি আমার যেন ভাই হয়েছে তোর কোলে খোকা হয়েছে সেই খোকা যেন রাজসিংহাসনে রাজা হয়েছে তাই ছুটে রাজাকে খবর দিলুম রাজা মহাশয় মায়ের খোকা হবে তাইতে রাজা খুশি হয়ে গলার হার খুলে দিলেন রানী বললেন ওরে আজ রাজা শুনলেন ছেলে হবে কাল শুনবেন মিছে কথা আজ রাজা গলায় দিতে হার দিলেন কাল যে মাথা নিতে হুকুম দিবেন হায় হায় কি করলি এক মুঠো খেতে পাই একপাশে পড়ে থাকি তবু বছর গেলে রাজার দেখা পাই তুই আমার তাও ঘোচালি ওরে তুই কি সর্বনাশ করলি মিছে খবর কেন রটালি এ জঞ্জাল কেন ঘটালি বানর বললে মা তোর ভয় কি ভাবিস কেন এই দশ মাস চুপ করে থাক সবাই জানুক বড় রানীর ছেলে হবে তারপর রাজা যখন ছেলে দেখবেন তখন তোর কোলে সোনার চাঁদ ছেলে দেব তুই রাজাকে দেখাস এখন চল বেলা হলো খিদে পেয়েছে রানী বললেন চল বাছা চল বাটি পুরে জল রেখেছি গাছের ফল এনেছি খাবি চল রানী ভাঙা পিঁড়ে বানরকে খাওয়াতে বসলেন আর রাজা ছোট রানীর ঘরে গেলেন ছোট রানী কুস্বপ্ন দেখে জেগে উঠে সোনার পালনকে বসে বসে ভাবছেন এমন সময় রাজা এসে খবর দিলেন আরে শুনেছ ছোট রানী বড় রানীর ছেলে হবে বড় ভাবনা ছিল রাজসিংহাসন কাকে দেবো এতদিনে ভাবনা ঘুচল যদি ছেলে হয় তাকে রাজা করব আর যদি মেয়ে হয় তবে তার বিয়ে দিয়ে জামাইকে রাজ্য দেব। বড় ভাবনা ছিল এতদিনে নিশ্চিন্ত হলুম রানী বললেন পারিনে বাপু আপনার জ্বালায় বাঁচিনে পরের ভাবনা রাজা বললেন সে কি রানী এমন সুখের দিনে এমন কথা বলতে হয় রাজপুত্র কোলে পাবো রাজসিংহাসনে রাজা করব এ কথা শুনে মুখ ভার রানী রাজবাড়িতে সবার মুখে হাসি তুমি কেন অকল্যাণ করো রানী বললেন আর পারিনি কার ছেলে রাজা হবে কার মেয়ে রাজ্য পাবে কে রাজ সিংহাসনে বসবে এত ভাবনা ভাবতে পারি নিজের জ্বালায় মরি পরের ছেলে মোলো বাছল তার খবর রাখি বাবারে সকালবেলা বকে বকে ঘুম হলো না মাথা ধরল যাই নিয়ে আসি রাগ ভোরের ছোট রানী আট গাছা চুরি দশ গাছা মল ঝমঝমিয়ে একদিকে চলে গেলেন রাজার বড় রাগ হল রাজকুমারকে ছোট রানি মর বললো রাজা মুখ আধার করে বারমহলে চলে এলেন রাজা রানীতে ঝগড়া হলো রাজা আর ছোট রানীর মুখ দেখলেন না বড় রানীর ঘরেও গেলেন না ছোট রানী শুনে যদি বিষ খাওয়ায় বড় রানীকে প্রাণে মারে রাজা বারমহলে একলা রইলেন এক মাস গেল দু মাস গেল মাস গিয়ে তিন মাস গেল রাজা রানীর ভাব হলো না ঝগড়ায় ঝগড়ায় চার মাস কাটলো পাঁচ মাসে দুয়োরানীর পোষা বানর রাজার সঙ্গে দেখা করলে রাজা বললেন কিহে হে বানর খবর কি বানর বললে মহারাজ মায়ের বড় দুঃখ মোটা চালের ভাত মুখে রয়েছে না মা আমার না খেয়ে কাহিল হলেন রাজা বললেন এ কথা তো আমি জানি নে মন্ত্রীবর যাও এখনই সরু চালের ভাত পঞ্চাশ ব্যঞ্জন সোনার থালে সোনার বাটিতে বড় রানীকে পাঠিয়ে দাও আজ থেকে আমি যা খাই বড় রানিও তাই খাবেন যাও মন্ত্রী বানরকে হাজার মোহর দিয়ে বিদায় করো মন্ত্রী বানরকে বিদায় করে রান্নাঘরে গেলেন আর রানীর বানর মোহরের তোড়া নিয়ে রানীর কাছে রানী বললেন আজ আবার কোথা ছিলি এতখানি বেলা হলো নাইতে পেলুম না রাধব কখন খাব কখন বানর বললে মা তোকে আর রাঁধতে হবে না রাজবাড়ি থেকে সোনার থালায় সোনার বাটিতে সরু চালের ভাত পঞ্চাশ ব্যঞ্জন আসবে তাড়াতাড়ি নিয়ে আয় রানী নাইতে গেলেন বানর একমুট মোহর নিয়ে বাজারে গেল ষোলো থান মোহরে ষোলো জন ঘর নিলে ষোলো গাড়ি খড় নিলে ষোলোশো বাঁশ নিলে সেই ষোলোশো বাঁশ দিয়ে ষোলোশো গাড়ি খড় দিয়ে ষোলোশো জন ঘর খাটিয়ে চক্ষের নিমেষে দু বানর ভাঙা ঘর নতুন করলে শোবার ঘরে নতুন কাঁথা পাতলে খাবার ঘরে নতুন পিড়ি পাতলে রাজবাড়ির ষোলো বাবুনে রানীর ভাত নিয়ে এলো ষোলো মোহর বিদায় পেলে দুও রানী নিয়ে এলেন এসে দেখলেন ঘর নতুন ঘরের চাল নতুন চালের খড় নতুন মেঝে নতুন কাঁথা আলনায় নতুন শাড়ি রানী অবাক হলেন বানরকে বললেন বাচ্চা ভাঙা ঘর দেখে ঘাটে গেলুম এসে দেখি নতুন ঘর কেমন করে হল বানর বলল মা রাজামশাই মোহর দিয়েছেন সেই মোহরে ভাঙাঘর নতুন করেছি ছেঁড়া কাঁথা নতুন করেছি নতুন পিঁড়ে পেতেছি তুই সোনার থালে গরম ভাত সোনার বাটিতে তপ্ত দুধ খাবি চল রানী খেতে বসলেন কতদিন পরে সোনার থালে গরম ভাত সোনার বাটিতে তপ্ত দুধ কতদিন পরে সোনার থালায় ভাত খেলেন সোনার ঘটিতে মুখ ধুলেন সোনার বাটায় পান খেলেন তবু মনে সুখ পেলেন না রানী রাজভোগ আর ভাবেন আজ রাজা সোনার থালে ভাত পাঠালেন কাল হয়তো মশানে নিয়ে মাথা কাটবেন এমনি করে ভয়ে ভয়ে এক মাস দু মাস তিন মাস গেল বড় রানীর নতুন ঘর পুরনো হল ঘরের চাল ফুটো হল চালের খড় উড়ে গেল বানর রাজার সঙ্গে দেখা করলে রাজা বললেন কি বানর কি মনে করে বানর বললে মহারাজ ভয়ে কব না নির্ভয়ে কব রাজা বললেন নির্ভয়ে কও বানর বললে মহারাজ ভাঙা ঘরে মা আমার বড় দুঃখ পান ঘরের দোয়ার ফাটা চালে খড় নেই শীতের হিম ঘরে আসে মা আমার গায়ে দিতে নেপ পান না আগুন জ্বালাতে কাঠ পান না সারা রাত শীতে কাঁপেন রাজা বললেন তাই তো তাই তো এ কথা বলতে হয় বানুর তোর মাকে রাজবাড়িতে নিয়ে আয় আমি মহল সাজাতে বলি বানর বলল মহারাজ মাকে আনতে ভয় হয় ছোট রানী বিষ খাওয়াবে রাজা বললেন সে ভয় নেই নতুন মহলে রানীকে রাখবো মহল ঘিরে গড় কাটাবো গড়ের দুয়ারে পাহারা বসাবো ছোট রানী আসতে পারবে না সে মহলে বড় রানি থাকবেন বড় রানীর বোবাকালা দায়ী থাকবে আর বড় রানীর পোষা ছেলে তুই থাকবি বানর বললে মহারাজ যাই হবে মাকে আনি রাজা বললেন যাও মন্ত্রী মহল সাজাও মন্ত্রী লক্ষ লক্ষ লোক লাগিয়ে একদিনে বড় রানী নতুন মহল সাজালেন দুয় রানী ভাঙা ঘর ছেড়ে ছেঁড়া কাঁথা ছেড়ে সোনার শাড়ি পরে নতুন মহলে এলেন সোনার পালংকে বসলেন সোনার থালে ভাত খেলেন দিনদুখীকে দান দিলেন রাজ্যে জয় জয় হল রাগে ছোট রানীর সর্বাঙ্গ জ্বলে উঠল ডাকিনী ব্রাহ্মণী ছোট মনের কথা প্রাণের বন্ধু ছোট রানি বলে পাঠালেন মনের কথাকে আসতে বল কথা আছে রানী ডেকেছেন ডাকিনী বুড়ি তাড়াতাড়ি চলে এলো রানী বললেন এসো ভাই মনের কথা কেমন আছো কাছে বসো ডাকিনী ব্রাহ্মণী ছোট রানীর পাশে বসে বললে কেন ভাই ডেকেছো কেন মুখখানি ভার ভার চোখের কোণে জল হয়েছে কি রানী বললেন হয়েছে আমার মাথার মুন্ডু সতীন আবার ঘরে ঢুকেছে সে সোনার শাড়ি পরেছে নতুন মহল পেয়েছে রাজার প্রেয়সী রানী হয়েছে ভিখারিণী দুয়োরানী এতদিনে সুয়ারানীর রানী হয়ে রাজমহল জুড়ে বসেছে বামুনশই দেখে অঙ্গ জ্বলে গেল আমায় বিষ দেখে এ মরি সতীনের এ আদর সয় না ব্রাহ্মণী বললে ছি ছি সই ও কথা কি মুখে আনে কোন দুঃখে বিষ খাবে দৌরানী আজ রানী হয়েছে কাল ভিখারিনী হবে তুমি যেমন সুয়রানি তেমনই থাকবে সুয়রানি বললেন না ভাই বাঁচতে আর স্বাদ নেই আজ বাদে কাল দৌরানির ছেলে হবে সে ছেলে রাজা হবে লোকে বলবে আহা দৌরানি রত্নগর্ভা রাজার মা হলো আর দেখো না পোড়ামুখী সুওরানী মহারাজের সুয়াণী হল তবু রাজার কোলে দিতে ছেলে পেলে না ছি ছি অমন অভাগীর মুখ দেখে না নাম করলে সারাদিন উপোস যায় ভাই এ গঞ্জনা প্রাণী সইবে না তুই বিষ দে হয় আমি খাই নয়তো তো সতীনকে খাওয়াই ব্রাহ্মণী বলল চুপ কর রানী কে কোন দিকে শুনতে পাবে ভাব না কি চুপি চুপি বিষ এনে দেব। দৌরানীকে খেতে দিও এখন বিদায় দাও বিষের সন্ধানে যাই রানী বললেন যাও ভাই কিন্তু দেখো বিষ যেন আসল হয় খেতে না খেতে বড় রানী ঘুরে পড়বে ডাকিনি বললে ভয় নেই গো ভয় নেই আজ বাদে কাল বড় রানীকে বিষ খাওয়াবো জন্মের মতো মা হবার স্বাদ তুমি নির্ভয়ে থাকো ডাকিনি বিষের সন্ধানে গেল বনে বনে খুঁজে খুঁজে ভর সন্ধ্যাবেলা ঝোপের আড়ালে ঘুমন্ত সাপকে মন্ত্রে বশ করে তার মুখ থেকে কালকুট বিষ এনে দিল ছোট রানী সেই বিষে মুগের নাড়ু ক্ষীরের ছাঁচ মতিচুর মেঠাই কত কি গড়ালেন একখানা থালা সাজিয়ে ডাকিনি ব্রাহ্মণীকে বললেন ভাই এক কাজ কর এই বিষের নাড়ু বড়রানিকে বেঁচে আয় ব্রাহ্মণী থালা হাতে বড় রানীর নতুন মহলে গেল বড়রানি বললেন আয় লো আয় এতদিন কোথায় ছিলি দোয়োরণী বলে কি ভুলে থাকতে হয় ডাকিনি বললে সে কি গো তোমাদের খাই তোমাদের পরি তোমাদের কি ভুলে থাকতে পারি এই দেখো তোমার জন্য যতন করে মুগের নাড়ু ক্ষীরের ছাঁচ মতিচুর মিঠাই কত কি এনেছি রানী দেখলেন বুড়ি ব্রাহ্মণী বড় যত্ন করে থালা সাজিয়ে সামগ্রী এনেছে খুশি হয়ে তাকে দুহাতে দুমুঠো মোহর দিয়ে বিদায় করলেন ব্রাহ্মণী হাসতে হাসতে চলে গেল রানী ক্ষীরের ছাঁচ ভেঙে খেলেন জীবের স্বাদ গেল মুখে নাড়ু মুখে দিলেন গলা কাঠ হল মতিচুর মিঠাই খেলেন বুক যেন জ্বলে গেল বানরকে ডেকে বললেন ব্রাহ্মণী আমায় কি খাওয়ালে গা কেমন করছে বুঝি আর বাঁচব না বানর বললে চল মা খাটে শুবি অসুখ সারবে রানী উঠে দাঁড়ালেন সাপের বিষ মাথায় উঠল রানী চোখে আধার দেখলেন মাথা টলে গেল সোনার প্রতিমা সানের উপর ঘুরে পড়লেন বানর রানীর মাথা কোলে নিলে হাত ধরে নাড়ি দেখলে চোখের পাতা খুলে চোখ দেখলে রানী অজ্ঞান অসাড় বানর সোনার প্রতিমা বড় রানীকে সোনার খাটে শুয়ে দিয়ে ওষুধের সন্ধানে বনে ছুটে গেল বন থেকে কে জানে কি লতাপাতা কোন গাছের কী শিকড় এনে নতুন শিলে বেটে বড়রানিকে খাওয়াতে লাগল রাজবাড়িতে খবর গেল বড় রানী বিষ খেয়েছেন রাজা উঠতে পড়তে রানীর মহলে এলেন রাজমন্ত্রী ছুটতে ছুটতে সঙ্গে এলেন রাজবৈদ্য মন্তর আওড়াতে আওড়াতে তারপর এলেন তারপর রাজার লোক লস্কর দাসীবাদী যে যেখানে ছিল হাজির হল বানর বললে মহারাজ এত লোক কেন এনেছ আমার মাকে আমি ওষুধ দিয়েছি মা আমার ভালো আছেন একটু ঘুমোতে দাও এত লোককে যেতে বলো রাজা বিষের নাড়ু পরখ করিয়ে রাজবৈদ্যকে বিদায় করলেন রাজ্যের ভার দিয়ে রাজমন্ত্রীকে বিদায় করলেন বড়রানীর মহলে নিজে রইলেন তিন দিন তিন রাত রানী অজ্ঞান চার দিনে জ্ঞান হল বড়রানি চোখ মেলে চাইলেন বানর রাজাকে এসে খবর দিলে মহারাজ বড়রানি সেরে উঠেছেন তোমার একটি রাজ চক্রবর্তী ছেলে হয়েছে রাজা বানরকে হীরের হার খুলে দিয়ে বললেন চল বানর বড় রানীকে আর বড় রানীর ছেলেকে দেখে আসি বানর বললে মহারাজ গণনা করেছি ছেলের মুখ এখন দেখলে তোমার চক্ষু অন্ধ হবে ছেলের বিয়ে হলে মুখ দেখো এখন বড় রানীকে দেখে এসো ছোট রানী কী দুর্দশা করেছে রাজা দেখলেন বিষের জ্বালায় রানীর সোনারঙ্গ কালি হয়ে গেছে রানী পাতাখানার মতো পড়ে আছেন রানীকে আর চেনা যায় না রাজা রাজবাড়িতে এসে ছোট রানীকে প্রহরীখানায় বন্ধ করলেন আর ডাকিনি বুড়িকে মাথা মুড়িয়ে ঘোল ঢেলে উল্টো গাধায় চড়িয়ে দেশের বার করে দিলেন তারপর হুকুম দিলেন মন্ত্রীবর আজ বড় শুভ দিন এতদিন পরে রাজ চক্রবর্তী ছেলে পেয়েছি তুমি পথে পথে আলো জ্বালাও ঘরে ঘরে বাজি পোড়াও দিন দুঃখী ডেকে রাজভাণ্ডার লুটিয়ে দাও রাজ্যে যেন একটিও ভিখারি না থাকে মন্ত্রী রাজার আজ্ঞায় নগরের পথে পথে আলো দিলেন ঘরে ঘরে বাজি পোড়ালেন দিন দুঃখীকে রাজভাণ্ডার লুটিয়ে দিলেন রাজ্যে জয় জয়কার হল এমনি করে নিত্য নতুন আমোদে দেবতার মন্দিরে পূজা দিয়ে মা কালীর পায়ে বলি দিয়ে দেখতে দেখতে দশ বছর কেটে গেল রাজা বানরকে ডেকে বললেন দশ বছর তো পণ্য হল এখন ছেলে দেখাও বানর বললে মহারাজ আগে ছেলের বউ ঠিক করো তারপর তার বিয়ে দাও তারপর মুখ দেখো এখন ছেলে দেখলে অন্ধ হবে রাজা বানরের কথায় দেশ বিদেশে ভাট পাঠালেন কত দেশের কত রাজকন্যার সন্ধান এলো একটিও রাজার মনে ধরল না শেষে পাটলি দেশের রাজার ভাট সোনার কোটায় সোনার প্রতিমা রাজকন্যার ছবি নিয়ে এলো কন্যার অঙ্গের বরণ কাঁচা সোনা জোড়া ভুরু বাঁকা ধনু দুটি চোখ টানা টানা দুটি ঠোঁট হাসি হাসি এলিয়ে দিলে মাথার কেশ পায়ে পড়ে রাজার সে কন্যা পছন্দ হল বানরকে ডেকে বললেন ছেলের বউ ঠিক করেছি কাল শুভদিনে শুভলগ্নে বিয়ে দিতে যাব বানর বললে মহারাজ কাল সন্ধ্যাবেলা বেহারা দিয়ে বরের পালকি মায়ের দুয়ারে পাঠিয়ে দিও বরকে নিয়ে বিয়ে দিতে যাব রাজা বললেন দেখো বাপু দশ বছর তোমার কথা শুনেছি কাল ছেলে না দেখালে অনর্থ করব বানর বললে মহারাজ সে ভাবনা নেই তুমি বেহাই বাড়ি চলে যাও আমরা কাল বন নিয়ে যাব রাজা পাছে রানীর ছেলেকে দেখে ফেলেন পাছে চক্ষু অন্ধ হয় সেই ভয়ে তাড়াতাড়ি বেহাই বাড়ি চলে গেলেন আর বানর নতুন মহলে বড় রানীর কাছে গেল বড় রানীর ছেলের বিয়ে শুনে অবধি পড়ে পড়ে কাঁদছেন আর ভাবছেন ছেলে কোথায় পাবো এবার রাজাকে কি ছলে ভোলাব বানুরেশি বললে মাগো মা ওট চেলির জোড়ান মাথার টোপোর আন ক্ষীরের ছেলে গড়ে দে বর্ষা জিয়ে বিয়ে দিয়ে আনি রানি বললেন বাছা রে তোর কি প্রাণে ভয় নেই কোন সাহসে ক্ষীরের পুতুল বর্ষা যেয়ে বিয়ে দিতে যাবি রাজাকে কি ছলে ভোলাবি বাছা কাজ নেই ছল করে রাজার প্রিয়সী হলুম সেই পাপে সতীন বিষ খাওয়ালে ভাগ্যে ভাগ্যে বেঁচে উঠেছি আবার কোন সাহসে রাজার সঙ্গে ছল করব বাচ্চা ক্ষান্ত দে কেনর পাপের বোঝা বাড়াস। তুই রাজাকে ডেকে আন আমি সব কথা খুলে বলি বানর বললে রাজাকে পাবো কোথা দুদিনের পথ কোনের বাড়ি রাজা সেখানে গেছেন তুই কথা রাখ ক্ষীরের বর গড়ে দে রাজা পথ চেয়ে আছেন কখন বর আসবে বর না এলে বড় অপমান মা তুই ভাবিস নে ক্ষীরের পুতুল বিয়ে দিতে পাঠালি যদি ষষ্ঠীর কৃপা হয় তবে ষষ্ঠীদাস শেঠের বাছা কোলে পাবি রানী বানরের ভরসায় বুক বেঁধে মনের মতো ক্ষীরের ছেলে গড়লেন তাকে চেলির জোর পড়ালেন সোনার টোপর পড়ালেন জরির জুতো পায়ে দিলেন বানর চুপি চুপি ক্ষীরের বর পালকিতে তুলে রঙিন ঢাকা নামিয়ে দিলে বরের কেবল দুখানি ছোট ছোট পা দুপাটি জরির জুতো দেখা যেতে লাগলো ষোলো জন কাহার বরের পালকি কাঁধে তুললে বানর মাথায় পাগড়ি কোমরের চাদর বেঁধে নিষে নুড়িয়ে ঢাক বাজিয়ে আলো জ্বালিয়ে ক্ষীরের পুতুলের বিয়ে দিতে গেল রানী আধারপুরে একলা বসে বিপদভঞ্জন বিঘ্নহরণকে ডাকতে লাগলেন এদিকে বর নিয়ে ষোলো কাহার মশাল নিয়ে মশালধারী ঢাক ঢোল নিয়ে ঢাকি ঢুলি ঘোড়ায় চড়ে বরযাত্রী সারা রাত মাসি বাজিয়ে আলো জ্বালিয়ে ঘোড়া হাঁকিয়ে দিগ্নগর এসে পড়ল দিগনগরে দীঘির ধারে ভোর হল মশাল পুড়ে পুড়ে নিবে গেল ঘোড়া ছুটে ছুটে বেদম হলো কাহার পালকি বয়ে হয়রান হল ঢাক পিটে পিটে ঢাকির হাতে খিল ধরল বানর দিঘির ধারে তাবু ফেলতে হুকুম দিলে দিঘির ধারে ষষ্ঠী তলায় বরের পালকি নামিয়ে কাহারদের ছুটি দিলে মন্ত্রীকে ডেকে বলে দিলে মন্ত্রীমশাই রাজার হুকুম বরকে যেন কেউ না দেখে আজকের দিনে বর দেখলে বড় অমঙ্গল মন্ত্রী রাজার হুকুম জারি করলেন রাজার লোক দিঘির জলে নেয়ে রেধে বেড়ে খেয়ে তাঁবুর ভেতর শুয়ে রইল বটগাছের দিকে এলো না গায়ের বৌঝি ষষ্ঠী ঠাকুরণের পুজো দিতে এলো রাজার পাহারা হাঁকিয়ে দিলে সেদিন বটতলায় ষষ্ঠী ঠাকুরনের পুজো হল না ষষ্ঠী ঠাকুরুন খিদের জ্বালায় অস্থির হলেন তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হল বানর মনে মনে হাসতে লাগল এমনি বেলা অনেক হলো। ষষ্ঠী ঠাকুরনের মুখে জলবিন্দু পড়ল না ঠাকুরুন কাঠামোর ভেতর ছটফট করতে লাগলেন ঠাকরুনের কালো বেড়াল মিউমিউ করে কাঁদতে লাগল বানর তখন মনে মনে দিয়ে এটে পালকির দরজা খুলে রেখে আড়ালি গেল ষষ্ঠী ঠাকরুন ভাবলেন আ আপতটা গেল কাঠফাটা রোদে কাঠামো থেকে বার হয়ে নৈবেদ্যের ছোলাটা কলাটা সন্ধান করতে লাগলেন খুঁজতে খুঁজতে দেখেন পালকির ভেতর ক্ষীরের পুতুল ঠাকুর আর লোভ সামলাতে পারলেন না মনে মনে ঘুম পাড়ানি মাসিপিসিকে স্মরণ করলেন দিকনগরে যখন দিন ঘুমের দেশে তখন রাত ঘুম পাড়ানি মাসিপিসি সারা রাত দিকনগরে ষষ্ঠীর দাস শেঠের বাছা ছেলেদের চোখে ঘুম দিয়ে সকালবেলা ঘুমের দেশে রাজার মেয়েকে ঘুম পাড়িয়ে অনেক বেলায় একটুখানি চোখ বুঝেছেন এমন সময় ষষ্ঠী ঠাকুরনের ডাক পড়ল ঘুমের দেশে ঘুম পাড়ানি মাসি জেগে উঠলেন ঘুম পাড়ানি পিসি উঠে বসলেন দুই বনে ঘুমের দেশ ছেড়ে দিগনগরে এলেন ষষ্ঠীর পায়ে প্রণাম করে বললেন ঠাকরুন দিনে দুপুরে ডেকেছেন কেন ঠাকরুন বললেন বাছারা এতখানি বেলা হল এখনো যে ভোগ পায়নি তোর একটি কাজ কর দেশের যে যেখানে আছে ঘুম পাড়িয়ে দে আমি ডুলির ভেতর ক্ষীরের পুতুলটি খেয়ে আসি ষষ্ঠী ঠাকরুনের কথায় পিসি মায়া করলেন দেশের লোক ঘুমিয়ে পড়ল মাঠের মাঝে রাখাল ঘরের মাঝে খোকা খোকার পাশে খোকার মা খেলাঘরে খোকার দিদি সব ঘুমিয়ে পড়ল ষষ্ঠীতলায় রাজার লোকজন পাঠশালায় গায়ের ছেলেপিলে ঘুমিয়ে পড়ল রাজার মন্ত্রী হুকুর নল মুখে ঘুমিয়ে পড়লেন গায়ের গুরু বেথ হাতে ঢুলে পড়লেন দিগনগরে দিনে দুপুরে রাত এলো পিসি সবার চোখে ঘুম দিলেন জেগে রইল গায়ের মাঝে রাস্তার শেয়াল কুকুর দিঘির ধারে রাজার হাতি ঘোড়া বনের মাঝে বনের পাখি গাছের ডালে রানীর বাঁদর আর জেগে রইল ষষ্ঠীর দাস বনের বেড়াল জলের বেড়াল গাছের বেড়াল ঘরের বেড়াল ষষ্ঠী ঠাকুরন তখন ডুলি খুলে খিরের ছেলে হাতে নিলেন ক্ষীরের গন্ধে গাছ থেকে কাঠবেড়াল নেমে এলো বন থেকে বন বিড়াল ছুটে এলো জল থেকে উদবেড়াল উঠে এলো কোনো বেড়াল কোন ছেড়ে ষষ্ঠীতলায় চলে এলো ষষ্ঠী ঠাকুরন ক্ষীরের ছেলের দশটি আঙুল বেড়ালদের খেতে দিলেন নিজে ক্ষীরের হাত ক্ষীরের পা ক্ষীরের বুক পিঠ মাথা খেয়ে ক্ষীরের দুটি কান মাসিপিসির হাতে দিয়ে বিদায় করলেন পিসে ঘুমের দেশে চলে গেলেন দিগনগরের দিঘির ঘাটে বরযাত্রীর ঘুম ভাঙল গায়ের ভেতর ঘরে ঘরে গ্রামবাসীর ঘুম ভাঙল ষষ্ঠী ঠাকরুন তাড়াতাড়ি মুখ মুছে কাঠাময় ঢুকতে যাবেন এমন সময় বানর গাছ থেকে লাফিয়ে পড়ে বলল ঠাকরুন পালাও কোথা আগে ক্ষীরের ছেলে দিয়ে যাও চুরি করে ক্ষীর খাওয়া ধরা পড়েছে দেশে বিদেশে কলঙ্কর আটাবো ঠাকুরুন ভয় পেয়ে বললেন আমর এ মুখ পোড়া বলে কি সর আমি পালাই লোকে আমায় দেখতে পাবে বানর বললে তা হবে না আগে ছেলে দাও তবে ছেড়ে দেব। নয়তো কাঠামো শুদ্ধ আজ তোমায় দিঘির জলে ডুবিয়ে যাব দেবতা হয়ে ক্ষীরচুরির শাস্তি হবে ঠাকুরুন লজ্জায় মরে গেলেন ভয়ে কাঁপতে কাঁপতে বললেন পাছা চুপ কর কে কোন দিকে শুনতে পাবে তোর খিরের ছেলে খেয়ে ফেলেছি ফিরে পাবো কোথা ওই বটতলায় আমার ছেলেরা খেলা করছে তোর যেটিকে পছন্দ সেটিকে নিয়ে বিয়ে দিকে যা আমার বরে দুয়োরানি তাকে আপনার ছেলের মতো দেখবে এখন আমায় ছেড়ে দে বানর বললে কই ঠাকরুন বটতলায় তো ছেলেরা নেই আমার দিব্য দাও তো তবে ষষ্ঠীর দাস শেঠের বাচ্চাদের দেখতে পাবো ষষ্ঠীর ঠাকুরুন বানরের চোখে হাত বোলালেন বানরের দিব্য চক্ষু হলো বানর দেখলে ষষ্ঠীতলা ছেলের রাজ্য সেখানে কেবল ছেলে ঘরে ছেলে বাইরে ছেলে জলে স্থলে পথে ঘাটে গাছের ডালে সবুজ ঘাসে যেদিকে দেখে সেদিকেই ছেলের পাল মেয়ের দল কেউ কালো কেউ সুন্দর কেউ শ্যামলা কারো পায়ে নূপুর কারো কাকালে হেলে কারো গলায় সোনার ডানা কেউ বাঁশি বাজাচ্ছে কেউ ঝুমঝুমি ঝুমঝুম করছে কেউ বা পায়ের নুপুর বাজিয়ে বাজিয়ে কচিহাত ঘুরিয়ে ঘুরিয়ে নেচে বেড়াচ্ছে কারো পায়ে লাল জুতা কারো মাথায় রঙিন টুপি কারো গায়ে ফুলদার লক্ষ টাকার মলমলি চাদর কোনো ছেলে রোগা রোগা কোনো ছেলে মোটাসোটা কেউ দর্শী তো কেউ লক্ষ্মী একদল কাঠের ঘোড়া টকবক হাঁকাচ্ছে একদল দিঘির জলে মাছ ধরছে একদল বাঁধের জলে নাইতে নেমেছে একদল তলায় ফুল কুড়োচ্ছে একদল গাছের ডালে ফল পাড়ছে চারিদিকে খেলাধুলো মারামারি হাসি কান্না সে এক নতুন দেশ স্বপ্নের রাজ্য সেখানে কেবল ছুটোছুটি কেবল খেলাধুলা সেখানে পাঠশালা নেই পাঠশালের গুরু নেই গুরুর হাতে বেত নেই সেখানে আছে দিঘির কালো জল তার ধারে সরবন তেপান্তর মাঠ তারপর আম কাঠালের বাগান গাছে গাছে ঝোলা টিয়ে পাখি নদীর জলে গোলচোখ বোয়াল মাছ কচু বনে মশার ঝাঁক আর আছেন বনের ধারে বনগাবাসী মাসি পিসি তিনি খোয়ের মোয়া গড়েন ঘরের ধারে ডালিম গাছটি তাতে প্রভু নাচেন নদীর পারে জন্তি গাছটি তাতে জন্তি ফল ফলে সেখানে নীল ঘোড়া মাঠে মাঠে চড়ে বেড়াচ্ছে গৌর দেশের সোনার ময়ূর পথে ঘাটে গড়াগড়ি খাচ্ছে ছেলেরা সেই নীল ঘোড়া নিয়ে সেই সোনার ময়ূর দিয়ে ঘোড়া সাজিয়ে ঢাক মৃদং ঝাজর বাজিয়ে ডুলি চাপিয়ে কমলাপুলির দেশে পুটুরানির বিয়ে দিতে যাচ্ছে বানর কমলাপুলির দেশে গেল সে টিয়ে পাখির দেশ সেখানে কেবল ঝাঁকে ঝাঁকে টিয়ে পাখি তারা দাঁড়ে বসে ধান খটে গাছে বসে ক্যাচপ্যাচ আর সে দেশের ছেলেদের নিয়ে খেলা করে সেখানে লোকেরা গায়ে বলদের চাষ করে হিরে দিয়ে দাঁত ঘষে সে এক নতুন দেশ সেখানে নিমেষে সকাল পলকে সন্ধ্যা হয় সে দেশের কাণ্ডই এক ঝুরঝুরে বালির মাঝে চিকচিকে জল তারই মাঝে একপাল ছেলে দোলায় চেপেছে পন করি গুনতে গুনতে মাছ ধরতে এসেছে কারো পায়ে মাছের কাটা ফুটেছে কারো চাঁদমুখে রোদ পড়েছে জেলেদের ছেলে জালমুড়ি দিয়ে ঘুম দিচ্ছে এমন সময় টাপুর টুপুর বৃষ্টি এলো নদীতে বান এলো অমনি সেই ছেলের পাল সেই কাঠের দোলা সেই ছপন করি ফেলে কোন পাড়ায় কোন ঘরের কোণে ফিরে গেল পথের মাঝে তাদের মাছগুলো চিলে কেড়ে নিল কোলাবেং ছিপগুলো টেনে নিল খোকা খোকাবাবুরা ক্ষেপ্ত হয়ে ঘরে এলেন মা তপ্ত দুধ জুড়িয়ে খেতে দিলেন আর সেই চিকচিকে জলের ধারে ঝুরঝুরা বালির চরে শিব সে নৌকো বাঁধলেন তার সঙ্গে তিন কণ্নে এক কণ্নে রাঁধলেন বাড়লেন এক কন্যে খেলেন আরেক কণ্নে না পেয়ে বাপের বাড়ি গেলেন বানর তার সঙ্গে বাপের দেশে গেল সেখানে জলের ঘাটে মেয়েগুলি নাইতে এসেছে কালো কালো চুলগুলি ঝাড়তে লেগেছে ঘাটের দুই পাশে দুই রুইকাতলা ভেসে উঠল অমনি একটি গুরু ঠাকুর নিলেন আর একটি নায়ে ভরা দিয়ে টি আসছিল সে নিলে তাই দেখে ভোদর টিয়েকে এক হাতে নিয়ে আর মাছকে এক হাতে নিয়ে নাচতে আরম্ভ করলে ঘরের দোয়ারে খোকার মা বাবুকে নাচিয়ে নাচিয়ে বললেন ওরে ভোদর ফিরে চা খোকার নাচন দেখে যা বানর দেখলে ছেলেটি বড় সুন্দর যেন সোনার চাঁদ তাড়াতাড়ি ছেলেটিকে কেড়ে নিলে অমনি ষষ্ঠীতলা সেই স্বপ্নের দেশ কোথায় মিলিয়ে গেল ন্যাচোলা টিয়ে পাখি আকাশ সবুজ করে কোন দেশে উড়ে গেল শিব ঠাকুরের নকো কোন দেশে ভেসে গেল ঘাটের মেয়েরা দূরে শাড়ি ঘুরিয়ে পড়ে চলে গেল ষষ্ঠীর দেশে কোনো বেড়াল কোমর বেঁধে শাশুড়ি ভোলাতে উড়কি ধানের মুরকি নিয়ে চার মিনশে কাহার নিয়ে চার মাগি দাসীর সঙ্গে আম কাঁঠালের বাগান নিয়ে পুটুরানিকে শ্বশুরবাড়ি নিয়ে যেতে যেতে আমতলার অন্ধকারে মিশে গেল তেঁতুল গাছের ভদরগুলো নাচতে নাচতে পাতার সঙ্গে মিলিয়ে গেল দেশটা যেন মাটির নিচে ডুবে গেল বানর দেখলে কোথায় ষষ্ঠী ঠাকুরুন কোথায় কে বটতলায় দিঘির ধারে ছেলে কোলে একলা দাঁড়িয়ে আছে তখন বানর লোকজন ডেকে সেই সোনার চাঁদ ছেলেটিকে পালকি চড়িয়ে আলো জ্বালিয়ে বাদ্যি বাজিয়ে সন্ধ্যাবেলা দিগনগর ছেড়ে গেল এদিকে পাটলি দেশে বেআই বাড়ি বসে বসে রাজা ভাবছেন বানর এখনও এলো না আমার সঙ্গে ছল করলে রাজ্যে গিয়েই মাথা কাটব বিয়ের কোনেটি ভাবছে না জানি বর দেখতে কেমন কোনের মা বাপ ভাবছে আহা বুকের বাচ্চা পর হয়ে কার ঘরে চলে যাবে রাজবাড়ির চাকরদাসীরা ভাবছে কাজ কখন সারা হবে ছাদে উঠে বর দেখব এমন সময় গুরুগুরু গুরু ঢোল বাজিয়ে পুঁ বাজিয়ে টকবক ঘোরা ঘোড়া হাঁকিয়ে ঝকঝকে আলো জ্বালিয়ে বানর বর নিয়ে এলো রাজা ছেলেকে হাত ধরে সভায় বসালেন কনের বাপ বিয়ের সভায় মেয়ের হাত জামায়ের হাতে সোপে দিলেন পাড়াপড়শি বরকে বরণ করলে দাস দাসী শাঁখ বাজালে উলু দিলে বরকনের বিয়ে হল রাজা ছেলের বিয়ে দিয়ে তার পরদিন দিন বউ ছেলে নিয়ে বাসি বাজিয়ে ঘোড়া হাঁকিয়ে বানরের সঙ্গে দেশে ফিরলেন পাটলি দেশের রাজার বাড়ি এক রাত্রিরে শূন্য হয়ে গেল মা বাপের কোলের মেয়ে পরের ঘরে চলে গেল এদিকে রাজার দেশের বড় রানী দুদিন দুরাত কেঁদে কেঁদে ভেবে ভেবে ভোরবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন ষষ্ঠী ঠাকুরন বলছেন রানী ওঠ চেয়ে দেখ তোর কোলের বাচ্চা ঘরে এলো রানী ঘুম ভেঙে উঠে বসলেন দুয়ারে শুনলেন দাসীরা ডাকছে ওঠো গো রানী পাটের শাড়ি পরো বেটা বরণ করো গে রানী পাটের শাড়ি পরে বাইরে এলেন এসে দেখলেন সত্যি রাজা বেটা এনেছেন হাসি মুখে বরকনেকে কোলে নিলেন ষষ্ঠীর বরে দুঃখের দিনের ক্ষীরের ছেলের কথা মনেই রইল না ভাবলেন ছেলের জন্য ভেবে ভেবে ক্ষীরের ছেলে স্বপ্ন দেখেছি রাজা এসে ছেলেকে রাজ্য যৌতুক দিলেন সেই রাজ্যে বানরকে মন্ত্রী করে দিলেন আর ছেলের বউকে মায়া রাজ্যে সেই আট হাজার মানিকের আটগাছির চুড়ি দর্শভরি সোনার সেই দশগাছা মল পরিয়ে দিলেন কোনের হাতে মানিকের চুড়ি যেন রক্ত ফুটে পড়ল পায়ের মল রিনিঝিনি বাজতে লাগল ঝিকেমেকে জ্বলতে লাগল আর হিংসে ছোট রানী বুক ফেটে মরে গেল এতক্ষণ শুনছিলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষীরের পুতুল আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি রূপকথার প্রায় বত্রিশটি গল্প নিয়ে আমরা একটা সিরিজ করেছি সেই সিরিজে বিভিন্ন দেশের রূপকথার গল্প আছে হ্যান্স ক্রিশিয়ান অ্যাডারসনের গল্প আছে গ্রিম ব্রাদার্সের গল্প আছে বাংলাদেশের কিছু চিরায়ত রূপকথার গল্প আছে এছাড়াও পৃথিবীর সম্ভবত আরও বাইশ তেইশটি দেশের বিভিন্ন দেশের রূপকথার গল্প আছে আপনারা যদি সেগুলো শুনতে চান আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি গুগল প্লে স্টোর এবং অ্যাপলের আই স্টোরে আপনারা একটা অ্যাপস পাবেন মিক্স স্টেপ আমরা লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি সেখানে গল্প কথন বাই কল এই নামে একটা চ্যানেল পাবেন সেখান থেকে আপনারা এই গল্পগুলি শুনে নিতে পারেন আশা করছি আপনাদের ভালো লাগবে তবে সেই জন্য প্রথমে মিক্স স্টেপ অ্যাপটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে আপনাদের ফোনে গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা